নমস্কার বন্ধুরা, ঋতুস কিচেনের আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটি রুটি কিংবা ভাত যা দিয়েই আপনারা সার্ভ করুন না কেন খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপিতে থাকছে সকলের পছন্দের চিকেন। হ্যাঁ, আজ চিকেন দিয়েই একটি নতুন ধরনের পদ আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি হলো চিকেন মহারানি। আপনারা এই রেসিপিটির নাম শুনেই নিশ্চয়ই ভাবছেন যে রান্নাটি করতে কত কী না উপকরণ লাগবে। একদমই না, এই রান্নাটি খুবই সামান্য উপকরণ দিয়েই আপনারা তৈরি করতে পারবেন। তো চলুন আজ শুরু করা যাক আমার আজকের রেসিপি চিকেন মহারানি। চিকেন মহারানি তৈরি করার জন্যে প্রথমেই আমরা কড়াইতে তেল ঢেলে নিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিলাম 2টো তেজপাতা। এবার দিলাম 4টে এলাচ, 1টা দারুচিনি এবং 3টে লবঙ্গ। গোটা গরম মশলাগুলি তেলে ছাড়ার পর একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে 2টো বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছি। এই রান্নায় আমরা পেঁয়াজ কুচি ব্যবহার করব না, আমরা এখানে বাটা পেঁয়াজ দিয়েই পুরো রান্নাটা করব। পেঁয়াজটা ভালো করে কষে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে 2.5 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিলাম। আপনারা আপনাদের মাংসের পরিমাণ মতো দেবেন। আমি এখানে 1.5 কিলো মতো মাংস নিয়েছিলাম, তাই 2.5 টেবিল স্পুন আমি আদা রসুনের পেস্ট দিলাম। এরপর আমাদের রোজের ব্যবহৃত মশলাগুলি একে একে দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম নুন, এবার দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং মিছরি। এবার এই মশলাগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত উপকরণগুলি আর একবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিলাম কাজু এবং পোস্ত বাটা। আমি দুটো একসাথেই বেটে রেখেছিলাম, আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন। এখানে আমি কাজু প্রায় 7 থেকে 8 পিস মতো নিয়েছি আর পোস্ত নিয়েছি 2 টেবিল স্পুন। এরপর দিলাম টমেটো পেস্ট। আমি এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এরপর আমাদের চিকেন দেওয়ার পালা। দেখুন এখানে আমি চিকেনগুলো একটু বড় বড় পিস করে নিয়েছি। মহারানির ক্ষেত্রে পিসগুলো একটু বড় হলেই ভালো হয়। এবার দেখুন চিকেনগুলি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ জল দেব। এরপর দিলাম টক দই। আমি টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। আমি এখানে 3 টেবিল স্পুন মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী দইয়ের পরিমাণটা দেবেন। এরপর দিয়ে দিলাম গরম মশলা। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমরা এটিকে চাপা দিয়ে দেব।
এবার দেখুন আমাদের চিকেন মহারানি প্রায় রেডি। এবার কিছুটা পরিমাণ কস্তুরি মেথি নিয়ে হাতের সাহায্যে স্ম্যাশ করে ওপর দিয়ে দিলাম। এবার এটিকে আবার নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবার চাপা দিয়ে দেব। এবার দেখুন আমাদের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এই হলো আমার আজকের রেসিপি চিকেন মহারানি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।